বন্ধুরা, বাইকের ক্লাস কিভাবে অ্যাডজাস্ট করবেন? বাইকের ক্লাস অ্যাডজাস্ট করার জন্য আপনারা দেখেন অনেক সময় বাইকের মধ্যে ক্লাস টাইট বা লুজ হয়ে থাকে বা আপনার হাতে বসছে না, আপনি ঠিকমতো মজা পাচ্ছেন না চালাইতে। তো সেই ক্ষেত্রে আপনাকে বাইকটি ক্লাসগুলো অ্যাডজাস্ট করে নিতে হয়। ক্লাসের যে তারটি রয়েছে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হয়। তো আপনারা আপনাদের বাসায় নিজেরা কীভাবে করবেন এই জিনিসটা আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন আমার সামনে যে ক্লাসের তারটি রয়েছে, এই ক্লাসের যে তার দুটি নাট দুটি রয়েছে, এই নাট দুটোকে লুজ করে আপনাদের ক্লাসের তারটিকে অ্যাডজাস্ট করতে হবে। সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডাল রয়েছে, এটি হচ্ছে 12 নম্বর ডাল। এরকম ধরনের জিনিস টুকটাক আপনার বাসায় রাখতে পারেন, আপনার নিজস্ব খুব অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। এই ডালগুলো দিয়ে আপনার 12 নম্বর যে ডালটি রয়েছে এটি দিয়েই কিন্তু আপনারা বাইকের এই নাটগুলো লুজ করে বাকিগুলো আপনারা অ্যাডজাস্ট করে টাইট করে দিতে পারবেন। আপনারা এই কাজটি নিজেরাই বাসায় করে নিতে পারবেন। আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। বাকিটা আপনারা ক্লাস চেপে বা আপনার হাতের মধ্যে ক্লাসে চেপে রেখে একটু টাইট লুজ করে এভাবে করা যায়, করে নিতে পারবেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই নিজেরা নিজেদের মধ্যে বাসায় এগুলো করে নিতে পারবেন।